আপনি কি জানেন কোন প্রাণীর জিহ্বা তার শরীর থেকেও অনেক বড় হয়ে থাকে? অল্প দিনের ভিতরে ওজন কমে যায় কিসের রস খেলে? সব পশু পাখির রক্তের রং লাল, কিন্তু কোন প্রাণীর রক্ত সাদা হয়ে থাকে? এমন আরও অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। কোন প্রাণীর জিহ্বা তার শরীর থেকেও অনেক বড় হয়ে থাকে? অপশন: গিরগিটি, টিকটিকি, গুইসাপ, সাপ। সঠিক উত্তর গিরগিটি। গিরগিটির জিহ্বা শরীর থেকেও বড়। অল্প দিনের ভিতরেই ওজন কমে যায় কিসের রস খেলে? অপশন: তালের রস, খেজুরের রস, চিনির রস, আখের রস। সঠিক উত্তর নিয়মিত আখের রস খেলে ওজন কমে যায়। সব পশু পাখির রক্তের রং লাল, কিন্তু কোন প্রাণীর রক্ত সাদা রঙের হয়ে থাকে? অপশন: মাছ, কবুতর, তেলাপোকা, সাপ। সঠিক উত্তর তেলাপোকা। তেলাপোকার রক্তের রং সাদা। 1068টি হাড় আছে কোন প্রাণীর শরীরে? অপশন: অ্যানাকোন্ডা, পাইথন, অজগর, কিংকোবরা। সঠিক উত্তর পাইথন। পাইথনের শরীরে 1068টি হাড় আছে। কোন সবজি অতিরিক্ত বেশি খেলে অ্যালার্জি বেড়ে যায়? অপশন: টমেটো, সিম, সজনে ডাঁটা, লাউ। সঠিক উত্তর টমেটো খেলে অ্যালার্জি বেড়ে যায়। কিডনির পাথর দূর করতে সাহায্য করে কোন গাছের পাতা? অপশন: তুলসী, অর্জুন, হর্তুকি, পাথরকুচি। সঠিক উত্তর পাথরকুচির পাতা কিডনি পাথর দূর করতে সাহায্য করে। এমন আরও অজানা প্রশ্নের উত্তর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আর আপনার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করা হলো। ধন্যবাদ।